হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে মুরগির কলিজার গিলা রান্না করে দেখাবো। তার জন্য প্রথমেই একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। সাথে অ্যাড করে দিব তেজপাতা, 2 টুকরো দারুচিনি, 3-4টি এলাচ, 4-5টি লবঙ্গ, 4-5টি গোলমরিচ। এখন সামান্য ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ। পেঁয়াজ কুচি নরম হয়ে আসলে সাথে অ্যাড করে দেব সামান্য পানি, যেন মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে পারি। অ্যাড করে দিচ্ছি রসুন পেস্ট 2 টেবিল চামচ পরিমাণ, আদা পেস্ট 2 টেবিল চামচ পরিমাণ। যতটুকু জাল খেতে পছন্দ করেন ঠিক ততটুকু মরিচের গুঁড়া দিবেন। আমি এখানে 2 চা চামচ নিয়েছি। হলুদের গুঁড়া 1.5 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1.5 চা চামচ, জিরার গুঁড়া 1.5 চা চামচ, লবণ স্বাদ মতো। রান্না শেষে চেক করে প্রয়োজনে আরও দেব। টমেটোর কেচাপ 1 টেবিল চামচ। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব মুরগির ডাকনা। আমি এখানে মুরগির ডাকনা কলিজা গিলা মিলিয়ে 2 কেজি নিয়েছি। মুরগির মোড়মোড়ে করে করে হাড় দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু আমি আলু বা কোনো রকম সবজি ইউজ করব না, তাই এখন ডেকে আমি 5 মিনিট রান্না করব। ফিরে আসলাম 5 মিনিট পর। এই পর্যায়ে অ্যাড করে দিব মুরগির গিলা, দিয়ে আরো 5 মিনিট আমি রান্না করব। ফিরে আসলাম 5 মিনিট পর। এই পর্যায়ে দিয়ে দিব মুরগির কলিজা। প্রায় 10 থেকে 12 মিনিট কষানোর পর আমি মুরগির কলিজা দিয়েছি। এখন আমি আরো 5 মিনিট কষিয়ে নিয়েছি। এখন নেড়ে আরো 5 মিনিট রান্না করব। দেখতেই পাচ্ছেন পুরো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি 2-3টি কাঁচামরিচ অ্যাড করে দেব। এখন এলাচ, দারুচিনি, তেজপাতা সবগুলো গরম মশলা আমি ফেলে দেব। আস্তা গরম মশলা ডেকে আরো 5 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গরম পানি 2 কাপ পরিমাণ। চেষ্টা করবেন গরম পানি ইউজ করতে, এতে করে তরকারির স্বাদ বহুগুণ বেড়ে যাবে। এখন ডেকে আরো রান্না করব 5 মিনিট। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 3টি কাঁচামরিচ। এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। কাঁচামরিচের ফ্লেভার দারুণ। 5 মিনিট জাল করার পর এখন আমি চুলা অফ করে দিয়েছি। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন কতটা গ্রেভি একটা ভাব চলে এসেছে, মাখানো মাখানো ঝোল। তো প্রস্তুত হয়ে গেল আজকের মতো আমাদের মুরগির কলিজা ঘিলা ডাকনা রান্না। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।